কুরাহার গ্রাম একটা নাম নয়, যেন সময়ের ভাঁজে লুকিয়ে থাকা এক টুকরো শান্তি। এই গ্রামের ইতিহাস লেখা আছে মাটির বাড়ির দেয়ালে। লোকমুখে শোনা যায় এই গ্রামে নাকি বিভিন্ন এলাকা থেকে মানুষ একজন একজন করে এসে বসত শুরু করেছে। কুড়িয়ে কুড়িয়ে একজন একজন করে আসার কারণে এই গ্রামটির নাম হয়েছে কুরাহার। আর গ্রামের ভিতর সরু রাস্তা, গেরস্ত বাড়ির উঠান, কারো হাতে কাজ, কারো চোখে স্বপ্ন। এটাই তো কুরাহার গ্রাম। মাঠে তখন কৃষকেরা নেমেছে, মাটি ছুঁয়ে, ঘাম ঝরিয়ে। দিন শেষে সূর্য হেলে পড়ে, কৃষক ফিরছে বাড়ি, গ্রামের মেঠো পথ দিয়ে।